ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের পারি কই। কবি শামসুর রহমানের এই কবিতাটি আমাদের শৈশবের জীবনকে রাঙিয়ে দিয়ে গেছে। ট্রেন নামক সুবিশাল দৈর্ঘ্যের এই যানটিতে ভ্রমণের সুখ স্মৃতি অনেকেই বয়ে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমাদের দেশের ট্রেনগুলো সাধারণত কয়েকটি বগি সম্পন্ন এবং কয়েকশো মিটার দীর্ঘ হয়ে থাকে, কিন্তু 2 কিলোমিটার বিস্তৃত ট্রেনের কথা নিশ্চয়ই আপনি কখনোই শোনেননি। আর যদি বলা হয় সেই ট্রেনে গুনে গুনে 100টি বগি ছিল, তাহলে তো চোখ কপালে উঠতে বাধ্য। বিস্ময়কর এই ঘটনার সাক্ষী হয়েছিল ইউরোপের দেশ সুইজারল্যান্ডের মানুষজন। 100টি বগি বিশিষ্ট প্রায় 2 কিলোমিটার লম্বা এই ট্রেন নিয়ে এসে তাক লাগিয়ে দিয়েছিল দেশটি। গত বছরের শেষ নাগাদ সুইজারল্যান্ডের প্রকৌশল খাতের অর্জনকে বিশ্বের কাছে তুলে ধরতেই এই উদ্যোগ নিয়েছিল সুইস কর্তৃপক্ষ। আর এই আয়োজন করা হয়েছিল সুইস রেলওয়ের 175 বছর পূর্তি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে। যাত্রীবাহী এই ট্রেনটিতে ছিল 100টি বগি। পরপর 100 বগির কারণে 1.9 কিলোমিটার লম্বা হয়ে গিয়েছিল ট্রেনটি। আল্পস পর্বতমালার উপর দিয়ে 25 কিলোমিটার পথ পাড়ি দিয়েই রেকর্ড করে ফেলেছিল ট্রেনটি। উক্ত দিবস উপলক্ষে প্রায় 2 কিলোমিটার লম্বা এই যাত্রীবাহী ট্রেনটি চালিয়েছে দেশটির রিহেটিয়ান রেলওয়ে কর্তৃপক্ষ। প্রায় 4500 আসন বিশিষ্ট এই ট্রেনটিকে বিশ্বের সর্ববৃহৎ যাত্রীবাহী ট্রেন বলা হচ্ছে। পাশাপাশি এই ট্রেনটি প্রায় 3000 টন পর্যন্ত ওজন বহন করার সক্ষমতা রাখে। ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া পূর্ব সুইজারল্যান্ডের প্রেডা অঞ্চল থেকে অ্যালভানিউ পর্যন্ত 25 কিলোমিটার রেলপথ পাড়ি দিতে ট্রেনটির সময় লেগেছে প্রায় 1 ঘণ্টা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রেডা এবং অ্যালভানিউর উচ্চতা যথাক্রমে 1788 মিটার এবং 1000 মিটার। তবে প্রথম দিনের যাত্রায় মাত্র 150 জন যাত্রী নিয়েই যাত্রা শুরু করে এই ট্রেনটি। অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে এই বিশাল ট্রেনের যাত্রা দেখতে উৎসুক লোকজন উপত্যকায় ভিড় জমায়। আলবোলা অঞ্চলে বারগুন গ্রামের কাছে একটি জায়গায় এক বিশাল পর্দায় দেখানো হয় ট্রেনটির ঐতিহাসিক যাত্রা। প্রেডা থেকে অ্যালভানিউ পর্যন্ত পুরো রেলপথই খুবই অসমতল। বিশেষ করে পুরো লাইনটি ন্যারো গেজ হওয়ায় এই ট্রেনের যাত্রা সংশ্লিষ্ট সবাইকে অবাক করে দিয়েছিল। 1910 মিটার লম্বা ট্রেনটি যাত্রাপথে 22টি টানেল এবং গভীর উপত্যকার উপর দিয়ে 48টি সেতু পার করে। ট্রেনটির যাত্রাপথের সঙ্গে সংশ্লিষ্ট সবাই নিশ্চয়ই একটি ইতিহাসের সাক্ষী হয়ে রইলেন। 7 জন চালক এবং 21 জন প্রকৌশলী এই ট্রেন চালানোর কাজে যুক্ত ছিলেন। তবে প্রথম পরীক্ষায় ট্রেন থামানোর জন্য মূল চালক 46 বছর বয়সী আন্দ্রেস গ্রামের অন্যান্য চালকদের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছিলেন। পরে অবশ্য বিশেষ যোগাযোগ ব্যবস্থা চালু করে একই গতিতে ট্রেনটি পরিচালনায় সক্ষম হন চালকেরা। এর আগে সবচেয়ে লম্বা যাত্রীবাহী ট্রেনের রেকর্ড ছিল বেলজিয়ামের দখলে।